রবীন্দ্রনাথ ঠাকুরের কাব্যনাট্য গান্ধারীর আবেদন। গান্ধারীর আবেদনে উগ্র স্বার্থপরতার সঙ্গে নিত্য মানব ধর্মের সংঘাতে শেষ পর্যন্ত মানব ধর্ম জয়লাভ করেছে। এই নাট্যকাব্যে ভাবেই প্রধান। এর একমুখী চরিত্রগুলিতে গান্ধারী, দুর্যোধন ও ভানুমতী নাটকীয় দ্বন্দ্ব অনুপস্থিত। এই জাতীয় সংলাপমূলক রচনায় রবীন্দ্রনাথের কাব্যে ও নাট্যধর্মের সমন্বয় সাধিত হয়েছে। রবীন্দ্রনাথ ঠাকুর মহাভারতের চরিত্রগুলিকেই সামনে রেখে 1897 সালে তার এই কাব্যনাট্য গান্ধারীর আবেদন রচনা করেছেন। মূল মহাভারতের চরিত্র চিত্রায়ন থেকে বেরিয়ে এসে নব রূপে গান্ধারী, ধৃতরাষ্ট্র, দুর্যোধনের চরিত্রকে তৈরি করেছেন। দুর্যোধনকে সঠিক রাজধর্মের প্রতিভ হিসাবে চিহ্নিত করেছেন। অন্যদিকে গান্ধারী ও ধৃতরাষ্ট্রকেও অনেকখানি প্রতিবাদী চরিত্র হিসাবে তুলে ধরেছেন। পুত্র স্নেহে অন্ধ ধৃতরাষ্ট্র কিছুটা নমনীয় থাকলেও গান্ধারী কিন্তু একেবারেই পুত্রের প্রতি কঠোর ও কঠিন। দুর্যোধনকে ত্যাগ ও কঠিন শাস্তি দিতেও কুণ্ঠিত নন। তাই গান্ধারী সঠিক বিচারের প্রতি আস্থা রেখেই ধৃতরাষ্ট্রকে বারে বারে আবেদন করেছেন। বিচারে অপরাধী হলে সমান শাস্তি প্রদান ন্যায় বিচার। বিচারক ন্যায় বিচার করে যদি আঘাতপ্রাপ্ত হয়ে থাকেন তবেই তা হবে সর্বশ্রেষ্ঠ বিচার। এক্ষেত্রে কবি তৎকালীন সময়ের বিচারালয়গুলিতে যাতে করে ন্যায় বিচার ব্যবস্থা প্রতিষ্ঠিত হয়, ন্যায় বিচার ব্যবস্থা গড়ে তোলা যায়, তার মনোগত ইচ্ছাকেই এই কাব্যনাট্যের মধ্যে তুলে ধরেছেন। এক কথায় বলা যায়, তৎকালীন সময়ে ভেঙে পড়া ন্যায় বিচার ব্যবস্থার উপর এটি একটি কুঠারাঘাত বলেই বিবেচিত হতে পারে। আমি এই কাব্যনাট্যকে পরিবেশিত করেছি সমস্ত স্ত্রী পুরুষ চরিত্রগুলিকে একক পরিবেশনার মধ্য দিয়েই। নারী কণ্ঠে না হলেও নারী চরিত্রগুলিকেও তাদের এই সুর ও ঝংকারের মূর্ছনাতেই তুলে ধরার চেষ্টা করেছি মাত্র। ভালো মন্দের বিচারক আপনারা সকল শ্রোতা ও দর্শক বৃন্দ। আমি এক ক্ষুদ্র তৃণসম আবৃত্তিকার হিসেবে পরিবেশিত করলাম রবীন্দ্রনাথ ঠাকুরের কাব্যনাট্য গান্ধারীর আবেদন। প্রণমী চরণে তাত, ওরে দুরাশয়, অভীষ্ট হয়েছে সিদ্ধ, লোভিয়াছি জয়। এখন হয়েছ সুখী, হয়েছি বিজয়ী। অখণ্ড রাজত্ব যিনি সুখ তোর কইরে দুর্মতি, সুখ চাহি নাই মহারাজ। জয় জয় চেয়েছিল, জয়ী আমি আজ। ক্ষুদ্র সুখে ভরে নাকু ক্ষত্রিয়ের সুধা কুরুপতি, দীপ্ত জ্বালা অগ্নি ঢালা সুধা জয় রস, ঈর্ষা সিন্ধু মন্থন সঞ্জাত সদ্য করিয়াছি পান। সুখী নহি তাত, অদ্য আমি জয়ী পিত। সুখে ছিনু যবে একত্রে আছিনু বদ্ধ, পাণ্ডবে কৌরবে। কলঙ্ক যেমন থাকে শশাঙ্কের বুকে, কর্মহীন গর্বহীন দীপ্তিহীন সুখে। সুখে ছিনু পাণ্ডবের গান্ডীব টঙ্কারে, শঙ্কাদুল শত্রু দল আসিত না দ্বারে। সুখে ছিনু পাণ্ডবেরা জয়োদ্দীপ্ত করে ধরিত্রী দ্রোহণ করি, ভাতৃ প্রীতি ভরে দিত অংশ তার। নিত্য নবভোগ সুখে আছিনু নিশ্চিন্ত চিত্তে, অনন্ত কৌতুকে।
সুখে ছিনু পাণ্ডবের জয়ধ্বনি যবে, হানিত কৌরব কর্ণ প্রতিধ্বনি রবে। পাণ্ডবের যশবিম্ব প্রতিবিম্ব আসি, উজ্জ্বলে অঙ্গুলি দিয়া দিত পরকাশি, মলিন কৌরব কক্ষ। সুখে ছিনু পিত আপনার সর্বতেজ করি নির্বাপিত, পাণ্ডব গৌরব তলে স্নিগ্ধ শান্ত রূপে, হেমন্তের ভেগ যথা জড়ত্বের কূপে। আজি পাণ্ডু পুত্রগণে পরাভব বহি বনে যায় চলি, আজ আমি সুখী নহি, আজ আমি জয়ী। ঠিক ঠিক তোর ভক্তিদ্রোহ, পাণ্ডবের কৌরবের এক পিতামহ, সে কি ভুলে গেলি? ভুলিতে পারিনি সে যে এক পিতামহ, তবু ধনে মানে তেজে এক নহি। যদি হতো দূরবর্তী পর, নাহি ছিল ক্ষোভ, সমরীর শশধর মধ্যাহ্নের তপনের দেশ নাহি করে, কিন্তু প্রাতে এক পূর্ব উদয় শিখরে, দুই ভাতৃ সূর্যলোক কিছুতে না ধরে। আজ দঙ্গ ঘুচিয়াছে, আজি আমি জয়ী, আজি আমি একা। ক্ষুদ্র ঈর্ষা বিষময়ী ভুজঙ্গিনী, ক্ষুদ্র নহে ঈর্ষা সুমহতি, ঈর্ষা বৃহতের ধর্ম। দুই বনস্পতি মধ্যে রাখে ব্যবধান, লক্ষ লক্ষ তৃণ একত্রে মিলিয়া থাকে, বক্ষে বক্ষে লীন। নক্ষত্র অসংখ্য থাকে সৌভাত্র বন্ধনে, এক সূর্য এক শশী মলিন কিরণে। দূরবন অন্তরালে পাণ্ডু চন্দ্র লেখা আজি অস্ত গেল, আজি কুরু সূর্য একা। আজ আমি জয়ী, আজি ধর্ম পরাজিত। লোক ধর্ম রাজধর্ম এক নহে পিতা, লোক সমাজের মাঝে সমকক্ষ জন, সহায় সুহৃদ রূপে নির্ভর বন্ধন। কিন্তু রাজা একেশ্বর, সমকক্ষ তার মহাশত্রু, চিরবিঘ্ন স্থান দুশ্চিন্তার, সম্মুখের অন্তরাল, পশ্চাতের ভয়, অহর নিশি যশ শক্তি গৌরবের ক্ষয়, ঐশ্বর্যের অংশ অপহারী। ক্ষুদ্র জনে বলভাগ করে লয়ে বান্ধবের সনে, রহে বলি। রাজদণ্ড যত খণ্ড হয়, তত তার দুর্বলতা, তত তার ক্ষয়। একা সকলের ঊর্ধ্বে মস্তক আপন, যদি না রাখিবে রাজা, যদি বহুজন বহুদূর হতে তার সমুদ্রত শির নিত্য না দেখিতে পায় অব্যাহত স্থির, তবে বহুজন পরে বহু দূরে তার কেমন শাসন দৃষ্টি রহিবে প্রচার। রাজধর্মে ভাতৃধর্ম বন্ধু ধর্ম নাই, শুধু জয় ধর্ম আছে মহারাজ। তাই আজি আমি চরিতার্থ, আজি আমি জয়ী। সম্মুখের ব্যবধান গেছে, আজ নামি পাণ্ডব গৌরবগিরি পঞ্চচূড়াময়। জিনিয়া কপট দূতে তারে কোষ জয়, লজ্জাহীন অহংকারী। যার যাহা বল তাই তার অস্ত্রপিত, যুদ্ধের সম্বল। ব্যাঘ্রসনে নখে দন্তে নহিক সমান, তাই বলে ধনুস্বরে বোধি তার প্রাণ। কোন নর লজ্জা পায়? মোড়ের মতন ঝাঁপ দিয়ে মৃত্যু মাঝে আত্মসমর্পণ যুদ্ধ নহে, জয়লাভ এক লক্ষ্য তার। আজি আমি জয়ী পিত, তাই অহংকার। আজি তুমি জয়ী, তাই তব নিন্দাধ্বনি পরিপূর্ণ করেছে অম্বরী অবনী। সমুচ্চ ধিক্কারে নিন্দা আর নাহি ডরি, নিন্দারে করিব ধ্বংস, কণ্ঠরুদ্ধ করি। নিস্তব্ধ করিয়া দিব মুখরা নগরী, স্পর্ধিত রসনা তার দৃঢ় বলে চাপি মোর পাদ পিঠ তলে। দুর্যোধন পাপী, দুর্যোধন ক্রূরমনা, দুর্যোধনহীন, নিরুত্তরে শুনিয়া এসেছে দুদিন। রাজদণ্ড স্পর্শ করি কহি মহারাজ, আপামর জনে আমি কহাইব আজ। দুর্যোধন রাজা, দুর্যোধন নাহি সহে রাজ নিন্দা আলোচনা। দুর্যোধন বহে নিজ হস্তে নিজ নাম। ওরে বৎস শোন,
নিন্দারে রচনা হতে দিলে নির্বাসন, নিম্নমুখে অন্তরের গূঢ় অন্ধকারে গভীর জটিল মূল সুদূর প্রসারে নিত্য বিষ তিক্ত করে রাখে চিত্ততল। রচনায় নৃত্য করি চপল চঞ্চল, নিন্দা শ্রান্ত হয়ে পড়ে, দিও না তাহারে নিঃশব্দে আপন শক্তি বৃদ্ধি করিবারে। গোপন হৃদয় দুধকে প্রীতি মন্ত বলে শান্ত করো, বন্দি করো নিন্দা সর্প দলে বংশীরূপে হাস্য মুখে। অব্যক্ত নিন্দায় কোন ক্ষতি নাহি করে রাজমর্যাদায়, ভ্রুক্ষেপ না করি তাহে প্রীতি নাহি পায়, তাহে খেদ নাই কিন্তু স্পর্ধা নাহি চাই মহারাজ। প্রীতিদান স্বেচ্ছার অধীন, প্রীতি ভিক্ষা দিয়ে থাকে দীনতম দিন। সে পৃথিবীলাক তারা পালিত মর্যারে, দ্বারের কুক্করে আর পাণ্ডব ভ্রাতারে। তাহে মোর নাহি কাজ, আমি চাই ভয়, সেই মোর রাজ্য প্রাপ্য। আমি চাই জয়, দর্পিতে দর্পনাশী। শুনো নিবেদন পিতৃদেব, এত কাল তব সিংহাসন আমার নিন্দুক দল নিত্য ছিল ঘিরে। কণ্ডক তরুর মতো নিষ্ঠুর প্রাচীরে তোমার আমার মধ্যে রচি ব্যবধান। শোনায়েছি পাণ্ডবের নিত্য গুণগান, আমাদের নিত্য নিন্দা। এই মতে পিত পিতৃ স্নেহ হতে মোরা চির নির্বাপিত। এই মতে পিত মোরা শিশুকাল হতে হীনবল। উৎস মুখে পিতৃ স্নেহ স্রোতে পাষাণের বাধা পড়ি মোরা। পরীক্ষীন ছিন্ন নদ, নষ্ট প্রাণ, গতি শক্তিহীন, পদে পদে প্রতিহত। পাণ্ডবেরা স্ফীত অখণ্ড অবাধ গতি অদ্য হতে পিত। যদি সে নিন্দুক দলে নাহি কর দূর, সিংহাসন পার্শ্ব হতে সঞ্জয় বিদুর ভীষ্ম পিতামহে। যদি তারা বিজ্ঞবশে হিত কথা ধর্ম কথা, সাধু উপদেশে নিন্দায় ধিক্কারে তর্কে নিমেষে নিমেষে ছিন্ন ছিন্ন করি দেয় রাজকর্মডোর। ভারাক্রান্ত করে রাখে রাজদণ্ড মোর, পদে পদে দ্বিধানে রাজ শক্তি মাঝে। মুকুট মলিন করে অপমানে লাজে, তবে ক্ষমা দাও পিতৃদেব, নাহি কাজ সিংহাসন কণ্টক শয়নে। মহারাজ বিনিময় করে লই পাণ্ডবের সনে, রাজ্য দিয়ে বনবাস যাই নির্বাসনে। হায় বৎস অভিমানী, পিতৃ স্নেহ মোর কিছু যদি হ্রাস হতো শুনি সুকঠোর সুহৃদের নিন্দা বাক্য, হইত কল্যাণ। অধর্মে দিয়েছি যোগ, হারাইছি জ্ঞান, এত স্নেহ করিতেছি সর্বনাশ তোর। এত স্নেহ করিতেছি এ স্নেহ তোর, এত স্নেহ জ্বালাতেছি কানালল ঘোর। পুরাতন কুরুবংশ মহারণ্য তলে, তবু পুত্র দোষ দিস স্নেহ নাই বলে। মনি লোভে কালো সর্প করিলি কামনা, দিনু তোরে নিজ হস্তে ধরি তার ভনা। অন্ধ আমি, অন্ধ আমি অন্তরে বাহিরে চিরদিন, তোরে লয়ে প্রলয় তিমিরে চলিয়াছি। বন্ধুগণ হাহাকার রবে করেছে নিষেধ, নিশাচর গ্রুধ সবে করিতেছে অশুভ চিৎকার। পদে পদে সংকীর্ণ হতেছে পথ, আসন্ন বিপদে কণ্টকিত কলরব। তবু দৃঢ় করে ভয়ঙ্কর স্নেহে বক্ষে বাঁধি লয়ে তোরে। বাহু বলে অন্ধ বেগে, বায়ু বলে বিনাশের গ্রাসে, ছুটিয়া চলেছি মোর মত্ত অট্ট হাসি উদ্কার আলোকে। শুধু তুমি আর আমি, আর সঙ্গী বজ্রহস্ত দীপ্ত অন্তর্যামী। নাই সম্মুখের দৃষ্টি, নাই নিবারণ পশ্চাতের, শুধু নিম্নে ঘোর আকর্ষণ নিদারুণ নিপাতের। সহসা একদা চকিতে চেতনা হবে, বিধাতার গদা মুহূর্তে পড়িবে শিরে। আসিবে সময় ততক্ষণ পিতৃ স্নেহে করুণা সংশয়, আলিঙ্গন করুণা শিথিল। ততক্ষণ দ্রুত হস্তে লুটিলাও সর্বস্বার্থ ধন। হও জয়ী, হও সুখী, হও তুমি রাজা এক ঈশ্বর।
ওরে তোরা জয়বাদ্য বাজা, জয়োধ্বজা তোল শূন্যে, আজি জয়োৎসবে ন্যায় ধর্ম বন্ধু ভ্রাতা কেহ নাহি রবে, না রবে বিদুর ভীষ্ম, না রবে সঞ্জয়, নাহি রবে লোক নিন্দা লোক লজ্জা ভয়, কুরু বংশ রাজ লক্ষ্মী নাহি রবে আর, শুধু রবে অন্ধ পিতা অন্ধ পুত্র তার, আর কালান্তক যম শুধু পিতৃ স্নেহ, আর বিধাতার শাপ আর নহে কেহ, আর নহে কেহ। মহারাজ, অগ্নিহোত্র দেব উপাসনা ত্যাগ করি বিপ্রগণ, ছাড়ি সন্ধ্যার্চনা, দাঁড়ায়েছে চতুষ্পতি পাণ্ডবের তরে প্রতীক্ষিয়া। পৌরগণ কেহ নাহি ঘরে, অন্নশালা রুদ্ধ সব, সন্ধ্যা হল তবু ভৈরব মন্দির মাঝে নাহি বাজে, প্রভু সাং ঘণ্টা সন্ধ্যাবেরি দীপ নাহি জলে, শোকাতুর নরনারী সবে দলে দলে চলিয়াছে নগরের সিংহদ্বার পানে, দিনও বেশি সজল নয়নে। নাহি জানে জাগিয়াছে দুর্যোধন, মোড় ভাগ্যহীন ঘনায় এসেছে আজি তোদের দুর্দিন, রাজায় প্রজায় আজি হবে পরিচয় ঘনিষ্ঠ কঠিন, দেখি কতদিন রয় প্রজার পরম স্পর্ধা, নির্বিষ সর্পের ব্যর্থ ফনাস পালন, নিরস্ত দর্পের হুঙ্কার। মহারাজ, মহিষী গান্ধারী দর্শন প্রার্থিনী পদে, রহিনু তাহারই প্রতীক্ষায়, পিত আমি চলিলাম তবে, কর পলায়ন। হায় কেমনে বা সবে সাধ্বী জননীর দৃষ্টি সমুদ্রুতবাজ, ওরে পুণ্যভীত মোরে তোর নাহি লাজ। নিবেদন আছে শ্রীচরণে, অনুনয় রক্ষা করোনা, কভু কি অপূর্ণ রয় প্রিয়ার প্রার্থনা, ত্যাগ করো এইবার কারে হে মহিষী, পাপীর সংঘর্ষে যার পড়েছে ভীষণ শান, ধর্মের কৃপানে সেই মূঢ়ে কে সেজন আছে কোনখানে, শুধু কহ নাম তার। পুত্র দুর্যোধন তাহারে করিব ত্যাগ, এই নিবেদন তব পদে, দারুণ প্রার্থনা হে গান্ধারী রাজ মাতা, এই প্রার্থনা শুধু কি আমারই হে কৌরব, কুরুকুল পিতামহ ষটক হতে এই প্রার্থনা করে অহরহ নরনাথ। ত্যাগ করো তারে, কৌরব কল্যাণ লক্ষ্মী যার অত্যাচারে অশ্রুমুখী প্রতীক্ষিছে বিদায়ের ক্ষণ রাত্রি দিন। ধর্ম তারে করিবে শাসন, ধর্মের যে লঙ্ঘন করেছে, আমি পিতা মাতা আমি নহি। গর্ভভার জর্জরিতা জাগ্রত হৃত পিণ্ড তলে বহিনায় তারে, স্নেহ বিগলিত চিত্ত শুভ্র দুগ্ধাধারে উচ্ছ্বসিয়া উঠে নাই, দুই স্তন বাহি তার সেই অকলঙ্ক শিশু মুখ চাহি। শাখা বন্দে ফল যতা সেই মতো করি, বহু বর্ষ ছিল না সে আমারে আকড়ি, দুই ক্ষুদ্র বাহু বৃন্ত দিয়ে লয়ে টানি মোর হাসি হতে হাসি, বাণী হতে বাণী প্রাণ হতে প্রাণ। তবু কহি মহারাজ, সেই পুত্র দুর্যোধনে ত্যাগ করো আজ, কি রাখিব তারে ত্যাগ করি। ধর্ম তব কি দিবে তোমারে ধর্ম, দুঃখ নব নব পুত্র সুখ রাজ্য সুখ অধর্মের বনে, যিনি লয়ে চিরদিন বহিব কেমনে দুই কাটা বক্ষে আলিঙ্গিয়া। হাই প্রিয়ে, ধর্ম বসে একবার দিনু ফিরাইয়ে, দূতবদ্ধ পাণ্ডবের ঋতরাজ্য ধন, পরক্ষণে প্রীতি স্নেহ করিল গুঞ্জন শতবার কর্ণে মোর। কি করিলি ওরে, এক কালে ধর্ম দুই তরি পরে, পা দিয়ে বাঁচে না কেহ। বারেক যখন নেমেছে পাপের স্রোতে কুরুপুত্রগণ, তখন ধর্মের সাথে সন্ধি করা মিছে, পাপের দুয়ারে পাপ সহায় মাগিছে। কি করিলি হতভাগ্য বৃদ্ধ বুদ্ধি হত, দুর্বল দ্বিধায় পড়ি অপমান ক্ষত, রাজ্য ফিরে দিলে তবু মিলিবে না আর পাণ্ডবের মন। শুধু নব কাষ্ঠভার হুতাশনে দান, অপমানিতের করে ক্ষমতার অস্ত্র দেওয়া মরিবার তরে, সক্ষ
যথাক্ষমে দিও না ছাড়ি, দিয়ে স্বল্প পীড়া করহ দলন, করোনা বিফল ক্রীড়া পাপের সহিত, যদি ডেকে আনো তারে বরণ করিয়া তবে লহ একবারে। এই মতো পাপ বুদ্ধি পিতৃ স্নেহরূপে বিধিত লাগিল মোর কর্ণে চুপে চুপে কত কথা তীক্ষ্ণ সূচি সম। পুনরায় ফিরানো পাণ্ডব গণে দ্রুত ছলনায় বিসর্জিন দীর্ঘ বনবাসে, হায় ধর্ম হায় রে পবিত্র বেগ, কে বুঝিবে মর্ম সংসারে। ধর্ম নহে সম্পদের হেতু মহারাজ, নহে সে সুখের ক্ষুদ্র সেতু। ধর্মে ধর্মের শেষ, মূঢ় নারী আমি, ধর্ম কথা তোমার কি বুঝাইব স্বামী। জানো তো সকলেই পাণ্ডবেরা যাবে বনে, ফিরাইলে ফিরিবে না বদ্ধ তারা পণে। এখনই মহারাজ্য একাকী তোমার মহিপতি, পুত্রে তব তেজ এইবার, নিষ্পাপের দুঃখ দিয়ে নিজে পুণ্য সুখ লইও না। ন্যায় ধর্মে করোনা বিমুখ কৌরব প্রসাদ হতে, দুঃখ সুদুঃসহ আজ হতে ধর্মরাজ। লহ তুলি লহ দেহ তুলি মোর শিরে, হাই মহারানী সত্য তব উপদেশ, তীব্র তব বাণী। অধর্মের মধুমাখা বিষ ফল তুলি আনন্দে নাচিছে পুত্র। স্নেহ মোহে ভুলি সে ফল দিও না তারে ভোগ করিবারে। কেড়ে দাও ফেলে দাও কাঁদাও তাহারে, ছল লব্ধ পাপস্ফীত রাজ্য ধনজনে। ফেলে রাখি সেও চলে যাক নির্বাসনে, বঞ্চিত পাণ্ডবের সম দুঃখ ভার করুক বহন। ধর্মবিধি বিধাতার জাগ্রত আছেন তিনি, ধর্মদণ্ড তার রয়েছে উদ্যত নিত্য। ওই মনস্বিনী তার রাজ্যে তার কার্য করিবেন তিনি। আমি পিতা, তুমি রাজা, রাজ অধিরাজ, বিধাতার বাম হস্ত। ধর্ম রক্ষা কাজ তোমা পরে সমর্পিত। শুধাই তোমারে, যদি কোন প্রজা তব সতী অবলারে পরগৃহ হতে টানি করে অপমান বিনা দোষে, কি তাহার করিবে নিধান? কি তাহার করিবে বিধান? নির্বাসন। তবে আজ রাজপদতলে সমস্ত নারীর হয়ে নয়নের জলে বিচার প্রার্থনা করি। পুত্র দুর্যোধন অপরাধী প্রভু, তুমি আছো হে রাজন প্রমাণ আপনি। পুরুষে পুরুষে দ্বন্দ্ব স্বার্থ লয়ে বাঁধে অহরহ, ভালো মন্দ নাহি বুঝি তার, দণ্ডনীতি ভেদ নীতি কূটনীতি কত শত। পুরুষের রীতি পুরুষেই জানে, বলের বিরোধে বল, ছলের বিরোধে কত জেগে উঠে ছল। কৌশলে কৌশল হানে, মোরা থাকি দূরে আপনার গৃহকর্মে শান্ত অন্তঃপুরে। যে সেথা টানিয়া আনে বিদ্বেষ অনল, বাহিরের দ্বন্দ্ব হতে। পুরুষের ছাড়ি অন্তঃপুরে প্রবেশিয়া নিরুপায় নারী, গৃহ ধর্মচারিণী পুণ্য দেহ পরে। কলুষ পৌরস স্পর্শ সম্মান করে হস্তক্ষেপ, পতি সাথে বাধাই বিরোধ। যে নর পত্নীর হানি লয় তার শোধ, সে শুধু পাষণ্ড নয়, সে যে কাপুরুষ। মহারাজ, কি তার বিধান? অকলুষ পুরু বংশে পাপ যদি জন্ম লাভ করে সেও সহে। কিন্তু প্রভু মাতৃ গর্ভ ভরে ভেবেছিল গর্ভে মোর বীর পুত্রগণ জন্মিয়াছে। হায় না, সেদিন যখন অনাথিনী পাঞ্চালীর আর্তকণ্ঠরব প্রাসাদ পাষাণ ভিত্তি করে দিল দ্রব, লজ্জা ঘৃণা করুণার তাপে ছুটি গিয়া হেরুনু গবাক্ষে। তার বস্ত্র আকর্ষিয়া খল খল হাসিতেছে সভা মাঝখানে গান্ধারীর পুত্র পিশাচেরা। ধর্ম জানে সেদিন চুন্নিয়া গেল জন্মের মতন জননীর সেই সুগর্ভ। কুরুরাজগণ, পৌরুষ কোথায় গেছে ছাড়িয়া ভারত? তোমরা হে মহারথী জড় মূর্তিবৎ বসি রহিলে সেথা চাহি মুখে মুখে। কেহ বা হাসিলে, কেহ করিলে কৌতুক কানাকানি। কোষ মাঝে নিশ্চল কৃপান বজ্র নিঃশেষিত, লুপ্ত বিদ্যুৎ সমান নিদ্রাগত। মহারাজ,
শুনো মহারাজ এ মিনতি, দূর করো জননীর লাজ, বীর ধর্ম করহ উদ্ধার। পদাহত সতীত্বের ঘুচাও ক্রন্দন, অবনত ন্যায় ও ধর্মে করহ সম্মান, ত্যাগ করো দুর্যোধনে। পরিতাপ দহনে জর্জর হৃদয়ে করেছি শুধু নিষ্ফল আঘাত হে মহিষী। শতগুণ বেদনা কি নাত লাগিছে না মোরে প্রভু। দণ্ডিতের সাথে দণ্ডদাতা কাঁদে যাবে সমান আঘাতে, সর্বশ্রেষ্ঠ সে বিচার। যার তরে প্রাণ কোনো ব্যথা নাহি পায়, তারে দণ্ডদান প্রবলের অত্যাচার। যে দণ্ড বেদনা পুত্রেরে পারনা দিতে, সে কারে দিও না। যে তোমার পুত্র নহে তারও পিতা আছে, মহা অপরাধী হবে তুমি তার কাছে বিচারক। শুনিয়াছি বিশ্ববিধাতার সবাই সন্তান মোরা, পুত্রের বিচার নিয়ত করেন তিনি আপনার হাতে নারায়ণ। ব্যথা দেন ব্যথা পান সাথে, নতুবা বিচারে তার নাই অধিকার। মূঢ় নারী লবিয়াছি অন্তরে আমার এই শাস্ত্র, পাপী পুত্রে ক্ষমা করো যদি নির্বিচারে মহারাজ। তবে নিরবধি যত দণ্ড দিলে তুমি যত দোষী জনে, ফিরিয়া লাগিবে আসি দণ্ডদাতা ভূপে। ন্যায়ের বিচার তব নির্মমতা রূপে, পাপ হয়ে তোমারই দাগিবে। ত্যাগ করো পাপী দুর্যোধনে। প্রিয়ে সংহর সংহর তব বাণী, ছেড়িতে পারিনি মোহডোর। ধর্ম কথা শুধু আসি হানিসু কঠোর, ব্যথা ব্যথা ব্যর্থ ব্যথা। পাপী পুত্র ত্যায্য বিধাতার, তাই তারে তেজিতে না পারি। আমি তার একমাত্র উন্মত্ত তরঙ্গ মাঝখানে, যে পুত্র শোভেছে অঙ্গ, তারে কোন প্রাণে ছাড়ি যাব। উদ্ধারের আশা ত্যাগ করি, তবু তারে প্রাণপণে বক্ষে চাপি ধরি। তারই সাথে এক পাপে ঝাঁপ দিয়া পড়ি, এক বিনাশের তলে তলাইয়া মরি অকাতরে। অংশ লই তার দুর্গতির, অর্ধ ফল ভোগ করি তার দুর্মতির, সেই তো সান্ত্বনা মোর। এখনো তো আর বিচারের কাল নাই, নাই প্রতিকার নাই পথ। ঘটেছে যা ছিল ঘটিবার, ফলিবে যা ফলিবার আছে। হে আমার অশান্ত হৃদয় স্থির হও, নত শিরে প্রতীক্ষা করিয়া থাকো বিধির বিধিরে ধৈর্য ধরি। যেদিন সুদীর্ঘ রাত্রি পরে সদ্য জেগে উঠে কাল সংশোধন করে আপনারে, সেই দিন দারুণ দুঃখ দিন। দুঃসহ উত্তাপে যথাস্থির গতিহীন ঘুমাইয়া পড়ে বায়ু, জাগে ঝঞ্ঝা ঝড়ে অকস্মাৎ আপনার জড়ত্বের পরে করে আক্রমণ। অন্ধ বৃশ্চিকের মতো ভীম পুচ্ছে, আত্মশিরে হানে অবিরত দীপ্ত বজ্রশূল। সেই মতো কাল যবে জাগে, তারে সব হয়ে অকাল কহে সবে। লুটাও লুটাও শির প্রণম রমণী, সেই মহাকালে তার রত চক্রধ্বনি। দূর রুদ্রলোক হতে বজ্র ঘটঘটিতই শোনা যায়। তোর আর্ত জর্জরিত হৃদয় পাতিয়া রাখ তার পথতলে। ছিন্ন সিক্ত হৃদপিণ্ডের রক্ত শতদলে অঞ্জলি রচিয়া থাক জাগিয়া নীরবে, চাহিয়া নিমেষহীন। তারপরে যবে গগনে উড়িবে ধূলি, কাঁপিবে ধরণী, সহসা উঠিবে শূন্যে ক্রন্দনের ধ্বনি। হায় হায় হা রমণী, হায় রে অনাথা, হায় হায় বীর বধূ, হায় বীর মাতা। হায় হায় হাহাকার, তখন সুধীরে ধুলায় পড়িস লুটি অবনত শিরে মুদিয়া নয়ন। তারপরে নমো নমো সুনিশ্চিত পরিণাম, নির্বাক নির্মম দারুণ করুণ শান্তি। নমো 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 কল্যাণ কঠোর কান্ত, ক্ষমা স্নিগ্ধতম। নমো নমো বিদ্বেষের ভীষণা নিরবৃত্তি, শ্মশানের ভাষ্যমাখা পরমা নিষ্কৃতি। ইন্দুমুখী পরভৃতি লহ তুলি শিরে, মাল্যবস্ত্র অলঙ্কার। বৎসে ধীরে ধীরে পৌর ভবনে কোন মহোৎসব আজি, কোথা যাও নববস্ত্র অলঙ্কারে সাজি বধূমোর। শত্রু পরাভব শুভক্ষণ সমাগত, শত্রু
শত্রু যার আত্মীয় স্বজন, আত্মা তার নিত্য শত্রু, ধর্মশত্রু তার, অজেয় তাহার শত্রু। নব অলঙ্কার কোথা হতে হে কল্যাণী? যিনি বসুমতী ভুজ বলে, পাঞ্চালীরে তার পঞ্চপতি দিয়েছিল যত রত্নমণি অলঙ্কার। যজ্ঞ দিনে যাহা পরিভাগ্য অহংকার, ঠিকরিতা মাণিক্যের শত সূচি মুখে, দ্রৌপদীর অঙ্গ হতে বিদ্ধ হতো বুকে, কুরু কুল কামিনীর সেই রত্নভূষণে আমারে সাজায়ে তারে যেতে হলো বনে। আরে মুড়ে, শিক্ষা তবু হলো না তোমার, সেই রত্ন নিয়ে তবু এত অহংকার। এ কি ভয়ঙ্করী কান্তি প্রলয়ের সাজ, যুগান্তের উল্কা সমতহিতেছে না আজ এই মণিমঞ্জরি তোরে। রত্ন ললাটিকা, এ যে তোর সৌভাগ্যের ব্রজানল শিখা, তোরে হেরি অঙ্গে মোর ত্রাসের স্পন্দন সঞ্চারিছে, চিত্তে মোর উঠিছে ক্রন্দন, আনিছে শঙ্কিত কর্ণে তোর অলঙ্কার, উন্মাদিনী শঙ্করীর তাণ্ডব ঝঙ্কার মাতো। মোরা ক্ষত্র নারী, দুর্ভাগ্যের ভয় নাহি করি, কভু জয় কভু পরাজয়, মধ্যাহ্ন গগনে কভু কভু অন্তস্থ ভাবে, ক্ষত্রিয় মহিমা সূর্য উঠে আর নামে, ক্ষত্র বীরাঙ্গনা। মাতো, সেই কথা সরি শঙ্কার বক্ষেতে থাকি সংকটে না ডরি ক্ষণকাল। দুর্দিন দুর্যোগ যদি আসে, বিমুখ ভাগ্যের তবে হানি উপহাসে, কেমনে মরিতে হয় জানি তাহা দেবী, কেমনে বাঁচিতে হয় শ্রীচরণ সেবী, সে শিক্ষাও লভিয়াছি। বৎসে, অমঙ্গল একেলা তোমার নহে, লয়ে দলবল সে যাবে মিটায় ক্ষুধা উঠে হাহাকার, কত বীর রক্তস্রোতে কত বিধাতার অশ্রুধারা পড়ে আসি, রত্ন অলঙ্কার বধূ হস্ত হতে খসে পড়ে শত শত, চূত লতা কুঞ্জবনে মঞ্জুরির মতো ঝঞ্ঝাবাতে। বৎসে, ভাঙিও না বদ্ধ সেতু, ক্রীড়াচ্ছলে তুলিও না বিপ্লবের কেতু গৃহ মাঝে, আনন্দের দিন নহে আজি, স্বজন দুর্ভাগ্যলে সর্বঙ্গে সাজি, গর্ব করিও না মাতো, হয়ে সুসংযত আজি হতে শুদ্ধ চুত্তে, উপবাস ব্রত করো আচরণ, বেনি করি উন্মোচন শান্ত মনে করো, বৎসে দেবতা অর্জন, এ পাপ সৌভাগ্য দিনে গর্ব অহংকারে, প্রতিক্ষণে লজ্জা দিও না কবিতারে, খুলে পেল অলঙ্কার নব রক্তাম্বর, থামাও উৎসব বাদ্য রাজাড়ম্বর, অগ্নিগৃহে যাও পুত্রী, ডাকো পুরোহিতে, কালের প্রতীক্ষা করো শুদ্ধ সত্যচিতে। আশীর্বাদ মাগিবারে এসেছি জননী বিদায়ের কালে, সৌভাগ্যের দিনমণি দুঃখ রাত্রি অবসানে, দ্বিগুণ উজ্জ্বল উদিবে হে বৎসগণ। বায়ু হতে বল, সূর্য হতে তেজ, পৃথ্বী হতে ধৈর্য ক্ষমা করো লাভ, দুঃখব্রত পুত্র মোর। রমা দৈন মাঝে গুপ্ত থাকি দিন ছদ্মরূপে, ফিরুন পশ্চাতে তব, সদা চুপে চুপে দুঃখ হতে তোমাতরে করুণ সঞ্চয়, অক্ষয় সম্পদ। নিত্য হোক নির্ভয় নির্বাসন বাস, বিনা পাপে দুঃখ ভোগ, অন্তরে জ্বলন্ত তেজ করুক সংযোগ, বহ্নি শিখাদগ্ধ দীপ্ত সুবর্ণের প্রায়। সেই মহা দুঃখ হবে মহৎ সহায় তোমাদের, সেই দুঃখে রহিবেন ঋণী ধর্মরাজ বিধি, যবে সুদিবেন তিনি নিজ হস্তে আত্মঋণ, তখন জগতে দেব নর কে দাঁড়াবে তোমাদের পথে, মোর পুত্র করিয়াছে যত অপরাধ, খণ্ড করুক সব মোর আশীর্বাদ, পুত্রাধিক পুত্রগণ, অন্যায় পীড়ন গভীর কল্যাণ সিন্ধু করুক মন্থন। ভুলণ্ঠিতা স্বর্ণলতা, হে বৎসে আমার, হে আমার রাহুগ্রস্ত শশী, একবার তুলসীর বাক্য মোর কর অবদান, যে তোমারে অবমানে তারে অপমান, জগতে রহিবে নিত্য কলঙ্ক অক্ষয়। তব অপমান রাশি বিশ্ব জগন্ময়, ভাগ্যরে লইয়াছে সর্বকুলাঙ্গনা, কাপুরুষতার হস্তে সতীর লাঞ্ছনা। যাও বৎসে পতি সাথে অমলিন মুখ, অরণ্যের কর স্বর্গ দুঃখ কর সুখ, বধূ মোর। সুদুঃসহ পতি দুঃখ ব্যথা,
বক্ষে ধরি সতীত্বের লভ সার্থকতা, রাজগৃহে আয়োজন দিবস যামিনী, সহস্র সুখের বনে তুমি একাকিনী, সর্বসুখ সর্বসঙ্গ সর্ববৈশ্যময়, সকল সান্ত্বনা একা সকল আশ্রয়, ক্লান্তির আরাম শান্তি বেধির শুশ্রূষা, দুর্দিনের শুভলক্ষ্মী তামসীর ভূষা উষা মূর্তিমতী, তুমি হবে একাকিনী, সর্বপ্রীতি সর্বসেবা জননী, গৃহিণী সতীত্বের শ্বেতপদ্ম সম্পূর্ণ সৌরভে, শতদলে প্রস্ফুটিয়া জাগিবে গৌরবে, জাগিবে গৌরবে, জাগিবে গৌরবে।